তো তুবাতাবি বের হয়ে গেছে, আমি বের হচ্ছি একদম বাসার সামনে। ওরাই একমাত্র ফার্স্ট পারসন, এখনও কেউ বের হয়নি, দেখলেই বোঝা যাবে। জি বাবা, ওই যে আর দুইটা বাচ্চা বের হয়েছে, প্লে করছে, দে আর মেকিং স্নোম্যান। তা এই যে বছরের প্রথম স্নো 2020 ডিসেম্বর 16th, আজকে স্নো পড়তেছে। ওরা সকাল থেকে যখনই স্নো পড়বে দেখতেছে তখন থেকেই ও নো বের হবে স্নো। তো স্নো বেশি পড়ার জন্য আমরা এতক্ষণ বের হইনি। আমি তো মনে করি না যে এরকম ঠান্ডা। আউ আউ তবু ও মাই পড়ে গেছে। বি কেয়ারফুল বাবা। ব্যথা পেয়েছ? I think you have to change your trouser. You have to wear the jeans or leggings. I didn't know that it's too much cold here, right? Right, baby? Be careful. আমি তো জানি না যে এরকম স্নো পড়ে গেছে। হ্যাঁ হানি, তোমাদের চেঞ্জ করতে হবে। বোঝা যায় না স্নো পড়লে। এই যে স্নো পড়তেছে এখনো, আর সাথে উইন্ডি। আই হেট দিস। তবু সালাম দাও আব্বা, বড় করে বলো। তাবি সালাম দাও। তাবি খুব খুশি। ও হ্যাঁ তাবি, you're getting red. Can I see you, baby? Make a snowman, honey. ছোটু তাবু, বুবুকে বলো নিয়ে যেতে। হ্যাঁ হ্যাঁ দাও, ওখানে রাখো। Oh, it's too much cold. Yeah. Do you like it, baby? হ্যাঁ honey. এই যে মামুদ দিচ্ছি। এই যে না, you have to bring more actually, Baba. Oh, it's too much. Baba, listen. What do you have to do? Like এখান থেকে এভাবে নিয়ে যাও। আমি তো ধরতে পারছি না। No, not like this, baby. This is not the way, honey. Asho, Tabu, Asho. Oh, Tabi, you feel cold, too much cold. Yeah. Can I see you, baby? ও তাকাতে পারছে না, স্নো ওর মুখের উপর পড়ছে। এই যে সব কিছু সাদা সাদা সাদা, তবে অনেক বেশি ঠান্ডা। সাধারণত স্নো পড়লে মনে হয় না এরকম ঠান্ডা, কারণ বাতাসটার কারণে ঠান্ডা। বাতাস যদি না থাকতো তাহলে এত ঠান্ডা হতো না। স্নো পড়ার আগে ঠান্ডাটা বেশি লাগে, স্নো পড়ার পরে না। এই যে সব জায়গায় সাদা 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 আরো সাদা। এই স্নো পড়তেছে। পড়বে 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 পড়বে। It's my boots. My boots. Yeah. Whoa. Okay. It's time to throw the snow. Oh. Yeah. Are you throwing snow to me, Tabu? Yeah. Mama did it. Oh. Yes.
না বাবা ওইদিকে যাবে না, অত দূরে যাবে না বাবা। ডোন্ট গো হানি। ডোন্ট গো বাবা। মেক এ স্নোম্যান হানি। এই ঠান্ডার মধ্যে ওরা কুকুর নিয়ে বের হয়েছে, আল্লাহ। আমি হলে ঘরে বসে থাকতাম। এই কুকুরটা ছেড়ে দিয়েছে। কুকুরটাকে ছেড়ে দিয়েছে। ধর। না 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 না। Hey, doggy. Did you hear the sound? পুরো এই যে আকাশটা একদম সাদা, কারণ স্নো পড়তেছে সেজন্য। আবার পড়ে গেছো? উঠে যাও, উঠে যাও, উঠে যাও বাবা। তো এই যে কুকুর। তো ওরা খেলবে, ওদেরকে অবশ্যই নিয়ে যাব, ঘরে ঢুকে ফেলবো। অনেক ঠান্ডা, বাতাসের কারণে অনেক ঠান্ডা। তুবা অলরেডি তুবা দুয়ের আছাড় খেয়ে ফেলছে, পড়ে গেছে। তারপর তাবিও খুব ঠান্ডা ফিল করছে, অনেক বাতাস, অনেক বাতাস। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আপনাদের সাথে শেয়ার করলাম খালি। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই, আসসালামু আলাইকুম।